আমার ইয়াত বিকাইতো ওইরকম আমি যাইতাম পারতাম না, মানে আমি অটোমেটিক ওরকম হয়ে যেতাম। তিনজন ডাক্তার সেম লিখিয়ে দিয়েছে তোমাদের অপারেশন মাস্ট। স্যারের ওখানে আইসি আবার পরে আমি 1000% আমি রিলিফ পাইছি। হেল্ল' ফ্ৰেণ্ডছ, নমস্কাৰ। আজি মই গুৱাহাটী পেইন এৱে চেণ্টাৰৰ পৰা আকৌ এবাৰ মোৰ তাত এজন পেচেণ্ট আহিছে। বহুত দূৰৰ পৰা কথা পাতিম, জানিম কি অসুবিধা লৈ আহিছিলে আৰু আজি বৰ্তমান তেখেত কেনেকুৱা। নমস্কাৰ। নমস্কাৰ। কি নাম আপোনাৰ? জাহিৰ হুছেইন তালুকদাৰ। অ'কে, ক'ৰ পৰা আহিছে? শিলচৰৰ পৰা আহিছে। শিলচৰ পৰা আহিছে, লৱাৰ আছাম। অ'কে, চ' কি অসুবিধা লৈ আহিলে আপুনি ইয়াতে? মোৰ ইয়াত মানে বিকাইতো বেদনা, খুব বেশি বেদনা আসলো, মানে একদম দাঁড়াইতাম পারতাম না, আমি একদম ঝুঁকে যেতাম। ওটা স্যারের ওখানে আইসি আবার পরে আমি মানে 1000% আমি রিলিফ পাইছি। যে আমি শিলচরের ডাক্তাররা বলছে অপারেশন মানে এমার্জেন্সি নগদ অপারেশন লাগবে, লগে লগে অপারেশন লাগবে। তিনজন ডাক্তার সেম লিখিয়ে দিয়েছে তোমাদের অপারেশন মাস্ট। তো চিন্তা করে আপনার লোকেশন লইছি, লইয়া কুইয়া ওখানে আমার দাদারে নিয়ে আমার একদম ছোটো ভাই যাবে তারে নিয়ে আমি গুয়াহাটি এসে স্যারের ওখানে আমি আইসি। ওইরকম আমি যাইতাম পারতাম না, মানে আমি অটোমেটিক ওরকম হয়ে যেতাম আগে। এখন আমি শারীরিক নেওয়ার পরে টিকিটা হতাম 1000% আর কি আমি সুস্থ। আগের হিসাবে খুশি হতাম, বিরাট খুশি। খুব ভালো, খুব সুন্দর, খুব ভালো কথা। আর স্যারের নিয়মটা আমি মানিয়ে চলতাম। নিয়মটা মানতে লাগবে। 3 মাস না, আমি ধরছি এটা 4 মাস পর্যন্ত আমি নিয়মটা মানবো। তো কথাগুলি মান্না চললে সারা জীবনে তুমি সুস্থ, কোনো ব্যথা হইব না। কিন্তু হালাহালি পরে গিয়া করলে, তলে গিয়া বসলে, ভারী বস্তু উঠাইলে, বাইক স্কুটিতে বেশি ঘুরলে ব্যথাটা আবার উঠতে পারে। আচ্ছা, 100-এ কতটুকু ভালো পাইতেছো তুমি, মানে ফিল কতটুকু হইতেছে? ধরুন স্যার, ধরুন 90%। একদম ফ্রি, কোনো অসুবিধা নেই।